এই গাইস টেক বাংলা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। তোমাদের ফোনে একটা নর্মালি একটা সমস্যা হচ্ছে, যখন তোমরা তোমাদের ফোনে এখন স্ক্রিন রেকর্ডার যখন অন করে কোনো ভিডিও যখন শুরু করছো বা স্টার্ট করছো, সেটা হয়তো ঠিকঠাকভাবে তোমরা কমপ্লিট করছো, কিন্তু স্ক্রিন রেকর্ডার যখন অন হয়ে গেছে বা ভিডিওটা যখন কমপ্লিট হয়ে গেছে, পরে যখন তোমরা সেটা শুনতে চাইছো, তখন কি হচ্ছে, স্ক্রিন রেকর্ডারে তোমাদের কোনো সাউন্ড কিন্তু আসছে না। তুমি দেখতে পাচ্ছ আমার ফোনে এখানে স্ক্রিন রেকর্ডার কিন্তু অন হয়েছে, স্টার্ট হয়েছে, যেখানে আমি আমার কথাটাই কিন্তু আমি এখানে বলছি, যেটা আমি চাই আমার এই ফোনে সেই স্ক্রিন রেকর্ডার সাউন্ডটা যেন আসে। আমি এখানে জাস্ট 13 সেকেন্ড 14 সেকেন্ডে একটা ভিডিও জাস্ট করলাম, করে এটা আমি অফ করে দিলাম। অফ করে দেখতে পাচ্ছ এখানে আমি ভিডিও যখন চালাবো, তখন দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার কোনো সাউন্ড কিন্তু আসছে না। ভিডিওটা এখানে চলছে, কিন্তু কোনো কিন্তু সাউন্ড কিন্তু এখানে আসছে না। আমি এতক্ষণ ধরে যে ভিডিওটা বললাম, তাতে কিন্তু কোনো সাউন্ড কিন্তু এখানে আসছে না। তোমাদেরও কিন্তু সেম সমস্যা কিন্তু হচ্ছে, যে তোমরা এখন স্ক্রিন রেকর্ডার যখন চালু করছো বা স্টার্ট করছো, ভিডিও হয়ে যাওয়ার পরে কি হচ্ছে, তোমাদের ফোনে সেই স্ক্রিন রেকর্ডারের সাউন্ডটা কিন্তু ভালোভাবে কিন্তু ক্যাচ করছে না। এটা কেন হচ্ছে? এর জন্য তোমরা কি হচ্ছে, বিভিন্ন ভিডিও দেখেছো, বিভিন্ন সিস্টেম তোমরা অন করেছো, অনেক অ্যাপ্লিকেশন অন করেছো, তবু তোমাদের সেই সমস্যাটা কিন্তু সমাধান হচ্ছে না। আজকে টেক বাংলা প্রবলেম ইউটিউব চ্যানেল সেটাই তোমাদের করবে। তোমাদের যে সমস্যাটা হচ্ছে, এটা মেনলি সেটিংয়ের সমস্যা হচ্ছে, সেই সমস্যাটা সমাধান করবে। কি করবে, তোমরা সেটিংয়ে আসবে, সেটিংয়ে সেখানে তোমরা স্ক্রিন রেকর্ডার লিখতে পারো, নয়তো আরও শর্টভাবে আরও সহজভাবে তোমাদেরকে দেখাবো। জাস্ট ব্যাক করবে, ব্যাক করে ওপর থেকে তোমরা আনবে। অনেক রকমভাবে তোমরা স্ক্রিন রেকর্ডার অন করতে পারো, যেখান থেকেই তোমরা অন করে থাকো না কেন, এই যে স্ক্রিন রেকর্ডার যে লোগোটা আছে, এটা তোমরা জাস্ট চেপে হোল্ড করে থাকবে। হোল্ড করে থাকলে দেখতে পাচ্ছ এখানে আমি যে স্ক্রিন রেকর্ডারটা করেছি, যেখানে কোনো সাউন্ড ছাড়াই কিন্তু স্ক্রিন রেকর্ডারটা হয়েছে। উপরে দেখতে পাচ্ছ একটা সেটিং আইকন আছে, সেটিং আইকনটা আমি এখানে টাচ করব। টাচ করলে কি হবে, সরাসরি আমার যে সেটিং আছে সেই সেটিংয়ে কিন্তু নিয়ে যাবে, যে আমার স্ক্রিন রেকর্ডারের যে সেটিং আছে, এখানেই কিন্তু তোমাদের মেন সমস্যার কিন্তু এখানে দেখা যায়। যে কি হয়, অনেকে হয়তো তোমরা যে মাইক্রোফোনে যে ভিডিওটা করছো ভাবছো সেইখানে তোমাদের সমস্যা, বা ফোনে ধরো তোমাদের যে মাইক আছে সেই মাইকটা হয়তো তোমরা ভাবছো অনেক সময় ড্যামেজ হয়ে গেছে, তার জন্য ফোনটা হয়তো তোমরা দোষী করছো। কিন্তু একদম নয়, তোমাদের সেটিংয়েই কিন্তু কোথাও কোনো সেটিং কিন্তু তোমরা অফ করে রেখেছো, সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। এখানে তোমাদের সাউন্ড বলে একটা অপশান আছে, সাউন্ডে তোমরা এখানে টাচ করবে। টাচ করলে দেখবে তোমাদের এখানে 3টে অপশান দেখাবে। তোমাদের ফোনে বেশিরভাগ সময় কী হবে, সিস্টেম সাউন্ড বলে এখানে অপশানটা তোমরা হয়তো অন করে রেখেছো, বা কি হচ্ছে, তোমরা হয়তো এখানে টাচ করে বা মিউট করেছো। এই মিউট করার ফলে কিন্তু তোমাদের সাউন্ড, যে স্ক্রিন রেকর্ডের সাউন্ডটা কিন্তু তোমাদের অনেক সময় কিন্তু অন হয় না। আমি বলবো এখানে যে মাইক অপশানটা আছে, এই মাইক অপশানটা তুমি এখান থেকে জাস্ট অন করে দেবে। আর অবশ্যই ভিডিও যে কোয়ালিটি, এটা অনেকের কিন্তু ফোনে কি হয়, 6 করা আছে, এটা একদম 6 করবে না, বা এটা তুমি বেশিও বাড়ানোর দরকার নেই, জাস্ট 60 করে দেবে। 60 করলেই কিন্তু তোমার সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। এবার জাস্ট আমরা ব্যাক করব। ব্যাক করে তুমি দেখতে পাচ্ছ আমার ফোনে কিন্তু দুটো ভিডিও আছে। আমি আরেকটা ভিডিও জাস্ট স্ক্রিন রেকর্ডার কিন্তু অন করে আরেকটা ভিডিও কিন্তু শ্যুট করব, যার ফলে কি হবে, আমার যে সমস্যাটা হচ্ছিল সেই সমস্যাটা হচ্ছে কি হচ্ছে না, সেই সমাধান করতে পেরেছি কিনা সেটা আমি একবার প্রুফ তোমাদেরকে দেখাবো। জাস্ট আবারও আগের ওপর থেকে তোমরা নিচের দিকে নামাবে, নামিয়ে কী করবে, স্ক্রিন রেকর্ডার যেটা অপশান আছে এটা তোমরা ওপেন করবে। ওপেন করে দেখতে পাচ্ছ নিচে কিন্তু আমার স্ক্রিন রেকর্ডার কিন্তু অন হয়ে গেছে, জাস্ট এটা উপরের দিকে নিয়ে আসবো। নিচে কী করবো, জাস্ট নর্মালি তোমার ডেমো দেখানোর জন্য স্ক্রিন রেকর্ডারটা অন করেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না, যারা চ্যানেলে নতুন অবশ্যই পাশে বেল আইকনটাকে অল করে দিও। আর যদি অন্য কোনো সমস্যা হয়ে থাকে তবে অবশ্যই কমেন্টে জানাও তোমাদের কোন বিষয়ের উপর সমস্যা হচ্ছে। এই সাউন্ডটাই, এই যে কথাটাই আমি এখান থেকে স্ক্রিন রেকর্ডার করলাম, এটাই আমি দেখব যে আমার এখানে স্ক্রিন রেকর্ডার কমপ্লিট হয়েছে কি হয়নি। জাস্ট আমি স্ক্রিন রেকর্ডার এখান থেকে কিন্তু অফ করে দেবো। অফ করে দেখতে পাচ্ছ আমার স্ক্রিন রেকর্ডার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এখান থেকে আমি এখানে টাচ করব। ওপেন করে দেখবো যে এখানে দেখতে পাচ্ছ আমার এখানে যে মানে প্লে বাটন আছে, এটা যে অফ করা আছে, অন করব। ওপেন করবে, ওপেন করে দেখতে পাচ্ছ নিচে কিন্তু আমার স্ক্রিন রেকর্ডার কিন্তু অন হয়ে গেছে, জাস্ট এটা উপরের দিকে নিয়ে আসবো। তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু স্ক্রিন রেকর্ডার কিন্তু জাস্ট কমপ্লিট হয়ে গেছে। এমনকি এখানে কিন্তু আমার যে স্ক্রিন রেকর্ডার এর আগের ভিডিওটা কিন্তু আমার কিন্তু সাউন্ড আসেনি, কিন্তু লাস্টের ভিডিওটা কিন্তু সাউন্ড এসেছে। আমি যদি আগের ভিডিওটা যদি চালু করে দেখি, এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু সেরকমভাবে কিন্তু সাউন্ড কিন্তু আসেনি। কিন্তু আমি যখন এক্ষুনি যে ভিডিওটা আপলোড করলাম বা যে ভিডিওটা আমি রেকর্ডিং করলাম, সেটার কিন্তু সাউন্ড কিন্তু এসছে। তোমরা দেখতে পেলে, তার মানে কি হলো, প্রুফ তোমার যে সেটিং সেই সেটিংয়েই কিন্তু এই সমস্যাটা মেনলি হচ্ছিল। আশা করছি এরপর আর সমস্যাটা হবে না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিও। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।